তোর থেকে চায়, কোনো বাধা তাকে আটকাতে পারবে না। মা বাবার সেবা করো, প্রতিটা মানুষের কাছে যাও, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে। প্রতিটা মানুষ, যে মানুষটা পথ হারিয়ে ফেলেছে, তার কাছে যাও। আমি এখানে এখন আপনাদের সামনে একটা কবিতা পাঠ করছি। আমি এরপরে আপনাদের সামনে আসছি। বসন্ত নয়, সৌমিত্র চট্টোপাধ্যায়ের বিখ্যাত কবিতা। আমি সৌমিত্র চক্রবর্তী। বসন্ত নয়, আমার দরজায় প্রথম কড়া নেড়েছিল অবহেলা। ভেবেছিলাম অনেকগুলো বর্ষার শেষে শরতের উষ্ণতা মিশে এলো বুঝি বসন্ত। দরজা খুলে দেখি আমাকে ভালোবেসে এসেছে অবহেলা। মধ্য দুপুরের তীর্থন অনেকটা নির্লজ্জভাবে আলিঙ্গন করে নিয়েছিল অনাকাঙ্ক্ষিত অবহেলা। আমি চারপাশে তাকিয়ে দেখেছিলাম আমার দীনদশা, কারোর করুণ বা আরতি পেখম ছাড়িয়ে আছে কিনা। ছিল না। দৃষ্টিহীন জনপদে খড়খড়ে রোদ যেমন দস্যুর মতন অবদমনীয়, তেমনি অবহেলাও আমাকে আগলে রেখেছিল নির্মোহ নিঃসংকোচিত। আমি অবহেলাকে পেছনে ফেলে একবার ভো দৌড় দিয়ে এগিয়ে গিয়েছিলাম। তখন দেখি আমার সামনে কলহাস্যে দাঁড়িয়েছে উপেক্ষা। উপেক্ষার সঙ্গেও একবার কানামাছি খেলে গিয়েছিলাম। তোমাদের কোলাহল মুখর আনন্দ সভায় কি মিলেছিল? ঠোঁট উল্টানো ভৎসনা আর অভিশপ্ত অনুরার মতন একতাল অবজ্ঞা। তাও সয়ে নিয়েছিলাম একটা সময়, ধরেই নিয়েছিলাম আমার কোনো কালেই হবে না রাবীন্দ্রিক প্রেম। তোমাদের জয়গানের কলতালিতে নতা জানু থেকেছিল আমার চাপা আক্ষেপ লজ্জা। বুঝে গিয়েছিলাম জীবনানন্দময় স্বপ্ন আমাকে ছোবে না। জয়নুলের রং নিয়ে কল্পনার বেশাতি হারানো দিনের গানের ঐন্দালিক তন্ময়তা, বা ফুল পাখি নদীর কাব্যালাপে কারা মশগুল হলো, এই নিয়ে কৌতূহল দেখাবার দুঃসাহস আমি দেখাইনি কখনো। এত কিছু নেই জেনেও নজরুলের মতন বিদ্রোহী হব, সেই অমিত শক্তিও আমার ছিল না। মেনে নেওয়া বিষয়টুকু ছাড়া আসলে আমার কিছুই ছিল না। শুধু ছিল অবহেলা, উপেক্ষা আর অবজ্ঞা। হ্যাঁ, একবার তুমি বা তোমরা যেন দয়া করে বাঁকা চোখে তাকিয়েছিলে আমার দিকে। তা ছিল নয়, একটু মায়াই যেন ছিল। হতে পারে কাপা আবেগ মিশ্রিত ছিল তোমার দৃষ্টিতে। ওইটুকুই আমার যা পাওয়া। আমি ঝরে যাওয়া পাতা, তুমি ছিলে আকস্মিক ধমকা হাওয়া। তারপরেও অবহেলার চাদর ছাড়িয়ে, উপেক্ষার দেওয়াল ডিঙিয়ে, অবজ্ঞার লাল দাগ মুছে জীবনের কোনো সীমারেখা ভাঙতে পারিনি আমি। এ কথা জানে শুধু অন্তর্যামী। অনেক স্বপ্নপ্রবণ হয়ে একবার ভেবেছিলাম এই অবহেলার তুষারপাতের মুখচ্ছবি উপেক্ষার কাচের দেওয়াল, অবজ্ঞা কুচকুচে অন্ধকার,
এসব কিছুই থাকবে না একটা বসন্তের ফুৎকারে। একটি ঝলমলে পোশাক গায়ে চড়িয়ে, হাতের মুঠোয় বসন্ত নিয়ে অনন্তে একটি সন্ধ্যাকে উজ্জ্বল করে নেব, এমন ভাবাবেগ ছিল আকাশের কার্নিশে লেপ্টে থাকা পেঁজা মেঘের মতো। ওই মেঘ কখনো বৃষ্টি হয়ে নামেনি। তোমার বা তোমাদের নাগরিক কোলাহল কখনো থামেনি। অর্ধেক জীবন ফেলে এসে দেখি অনেক কিছুই বদলে গেছে। সে কি কোথায় হারালো কৌশলের দিনলিপি, বিপন্ন করা অবহেলা, স্বপ্নকে অবদমনের স্বরলিপিতে আটকে ফেলা, উপেক্ষা আর তারুণ্যকে ম্রিয়মান করে রাখা অবজ্ঞা। ওরা আমাকে চোখ রাঙাতে পারে না ঠিক, তবে এখনো পোর খাওয়া দিন বড্ড কঠিন। আমি আজ সমুদ্র জলে হাত রেখে বলে দিতে পারি কোন ঢেউয়ে ভেসে বেড়াচ্ছে তোমাদের গোপন অশ্রুকণা। আকাশ পাড়ে তাকিয়ে বুঝতে পারি কার দীর্ঘশ্বাসে ঝরে পড়েছে নক্ষত্র। এমনকি তুমি যে সাম্রাজ্ঞীর বেশের আড়ালে মিহিন কষ্ট চেপে হয়েছ লাবণ্যময় পাষাণ পাথর, এটাও দেখতে পাই অন্তর্দৃষ্টি দিয়ে। আমি জানি দীর্ঘশ্বাসে ভরা এ আখ্যান যদি পেত কবিতার রূপ, সেই অবহেলা হতো বসন্ত স্বরূপ। নমস্কার।